বাবার সাথে আমাদের কারোরই উল্লেখযোগ্য কোনো স্মৃতি নেই। বাবা বলতে কেবল বুঝতাম দুর্দণ্ড প্রতাপশালী বদমেজাজি অহংকারী এক মানুষ, প্রতিদিন অভাবের সাথে লড়তে থাকা, দুমুঠো ভাত জোগাতে অন্তহীন ছুটে চলা মানুষ। আমাদের শৈশবে পুজো ছিল, ছিল না নতুন জামা। উৎসব ছিল, ছিল না সন্দেশ, ক্ষীর কিংবা রসগোল্লার সমাহার। তার হাত ধরে হাঁটার কোনো স্মৃতি নেই, কাঁধে চড়ে নেই মাঠ পেরোনোর গান। বাবা বলতে কেবলই বুঝতাম একরাশ অভিযোগ। বাবা মানে অভাব, বাবা মানে না পাওয়ার আখ্যান। এত অনটন, আধপেটা অনাহারী দিন, দিনে দিনে বাবাকে ঠিক ভালোবাসতেই পারিনি। তাই বুঝতে পারার বয়স থেকে ক্রমশ দূরত্বটা বেড়েছে। তার কড়া শাসন আর না পাওয়ার ফিরিস্তি দুজনকে নিয়ে গেছে দুই মেরুতে। তার প্রতি ঘৃণা, অভিমানের পলেস্তরা এত পুরো ছিল যে এই 21 শতকে এসেও কোনো স্থির চিত্র নেই। নেই আমাদের পরস্পরের প্রেমে বাঁধা কোনো এক নীরবতা। তার নিঃশ্বাস বন্ধ হয়েছে, অর্ধযুগ হলো। আজ আমি বাবা হয়েছি। এখন ব্যস্ততায় কিংবা অবসরে চোখ বন্ধ করলেই বুঝি প্রতিদিনের প্রয়োজন মেটাতে পরিবেশে পেরে না ওটা অদম্য শাসনই ছিল ভালোবাসা। এখন বুঝি নিজেকে না বিকে রোদে পুড়ে আমাদের আধপেটা দিন, পুরনো কাপড় মানেই বা সমগ্র ভালোবাসা, সমগ্র বাবা। কখনো সমঝে না চলা আত্মকেন্দ্রিক অহংকারী মানুষটি হলো আমাদের পরিচয়, আমাদের আশ্রয়। সন্তানের ছোট্ট অর্জনে বুকের ছাতি চওড়া করা হাড় চিরচিরে কৃষ্ণকায় মানুষটি আমাদের বাবা, আমাদের অহংকার। এখন বুঝি প্রতিদিন খালি হাতে বাড়ি ফেরা সাইকেলের ক্রিং ক্রিং শব্দই উত্তর পুরুষের রক্তের চঞ্চলতা, মাথার উপর আকাশ সমান ছাদ। অভিমানে, অনাদরে ওপারে পাড়ি জমানো বাবাকে মনে করে প্রায় চোখ অশ্রু সজল হয়। দূরত্বে আজ বুক বিষাদ জমে, অবিশ্বাসীর বোবা কান্না সেখানে পৌঁছায় না জানি। তবু দুহাত প্রসারিত করে গগন বিদারী চিৎকারে বলতে ইচ্ছে করে, বাবা, বাবা, তোমাকে অনেক ভালোবাসি।